Hello my dear viewers, Assalamu alaikum. In this tutorial I am going to tell you a very interesting story, The Parrot's Tale of HSC English First Paper Textbook. It is in Unit 2, Lesson 2 according to the new edition of the text. But according to the old edition of the text, you will get it in Unit 12, Lesson 2. Okay, গত টিউটোরিয়ালে আমরা এই তুতা পাখির কাহিনী অথবা টিয়া পাখির কাহিনী এই গল্পটির বেশ কিছুটা অংশ শিখেছিলাম, অর্থাৎ এই পর্যন্ত আমরা শিখেছিলাম। আজকের এই টিউটোরিয়ালে আমরা এখান থেকে শুরু করব। যখন আমরা শিখব তখন আননোন শব্দগুলোর সিনোনিম অ্যান্টোনিম শিখে নেব বঙ্গানুবাদ সহ, এবং এই প্যাসেজের যে মিনিংটা সেটা আমরা বাংলা অর্থ সহকারে শিখে নেব, এবং যেখানে দরকার গ্রামাটিক্যাল ফোকাসটাও দেখে নেব। তাহলে শুরু করি। A goldsmith set to work on a gilded case. দেখুন এখানে নতুন শব্দের মধ্যে রয়েছে গোল্ডস্মিথ। যদিও আমরা এটা জানি গোল্ডস্মিথ হলো নাউন, এর মানে হচ্ছে স্বর্ণকার, আর গিল্ড ভার্ব থেকে গিল্ডেড করা হয়েছে, অর্থাৎ সোনালী প্রলেপ দেয়া এই গিল্ড মানে। তাহলে গিল্ডেড কেস, সোনালী প্রলেপ দেয়া এরকম একটি খাঁচা, তার মানে স্বর্ণের খাঁচা আমরা বলতে পারি। তাহলে দেখুন অর্থটা কেমন দাঁড়ায়। স্বর্ণকার সোনার খাঁচা বানানোর কাজ শুরু করলেন। It turned out to be of such exquisite workmanship that people from far and near crowded round for a look. দেখুন এখানে নতুন শব্দের মধ্যে রয়েছে এক্সকুইজিট। এক্সকুইজিট হচ্ছে অ্যাডজেক্টিভ, এর মানে হচ্ছে সুন্দর অথবা আকর্ষণীয় অথবা নয়ন অভিরাম। তার মানে এই এক্সকুইজিট শব্দটির সিনোনিম হিসেবে আমরা বলতে পারি বিউটিফুল অথবা ফাইন অথবা নাইস অথবা এলিগেন্ট অথবা সুপারব অথবা ওয়ান্ডারফুল অথবা চার্মিং অথবা লাভলি ইত্যাদি। আর এটার অ্যান্টোনিম বা বিপরীতার্থক শব্দ আমরা কি বলবো? তার মানে সুন্দর বা নয়ন অভিরামের বিপরীত হচ্ছে কুৎসিত বা কদাকার অথবা যা দেখতে ভালো লাগে না এমন। তার মানে আমরা এক্সকুইজিটের অ্যান্টোনিম হিসেবে বলবো রিপালসিভ অথবা হরাইবল অথবা আগলি অথবা ডাল অথবা ইমপ্রেসাইজ অথবা ইনফেরিয়র ইত্যাদি। এখানে ওয়ার্কম্যানশিপ শব্দটি নতুন মনে হতে পারে, এটা হলো কারুকার্য। তার মানে দেখুন ইট টার্নড আউট টু বি অফ সাচ এক্সকুইজিট ওয়ার্কম্যানশিপ, এটার কারুকার্য এতটা সুন্দর অথবা নয়ন অভিরাম হয়েছিল যে that people from far and near crowded round for a look. কাছাকাছি অথবা দূরের মানুষেরা এটার চারপাশে ভিড় করলো for a look, এটাকে দেখার জন্য। তার মানে স্বর্ণের যে খাঁচাটি তৈরি করা হয়েছিল সেই খাঁচাটি এতটা দৃষ্টিনন্দন ছিল যে আশেপাশের দূরের কাছের অনেক মানুষই এটাকে এক নজর দেখার জন্য ভিড় জমালো। Some said this is education par excellence. এক্সেলেন্স হচ্ছে সর্বশ্রেষ্ঠ অথবা শ্রেষ্ঠত্ব এরকম বোঝায়। তাহলে দেখুন কেউ কেউ বলল এটাই হচ্ছে শিক্ষার শ্রেষ্ঠত্ব। আদার্স সেড, অন্যরা বলল, কি বলল? ইভেন ইফ ইট লার্নস নাথিং ইট হ্যাজ গট দ্য কেস। ইট বলতে পাখিটাকে বোঝাচ্ছে। অন্যরা একথা বলল যদিও এই পাখিটা কিছু নাও শিখে তথাপি এটা তো সুন্দর একটা খাঁচা পেল। তার মানে অর্থটা ঠিক এইরকম। কেউ কেউ বলল এটি যদি কিছু নাও শিখে খাঁচা তো পেল। হোয়াট এ লাকি বার্ড, এখানে একটা এক্সক্লেমেটরি সাইন হওয়ার কথা, অর্থাৎ নোট অফ এক্সক্লেমেশন অর্থাৎ বিস্ময়সূচক চিহ্ন হওয়ার কথা, এখানে নেই, যা হোক সেটা হওয়ার কথা ছিল। হোয়াট এ লাকি বার্ড, ইট ইজ উজ্জ আছে বা ইট ওয়াজ এরকম উজ্জ থাকে, তাহলে কি হবে এখানে? হোয়াট এ লাকি বার্ড, পাখির কি কপাল, অর্থাৎ কি রকম একটা ভাগ্যবান পাখি এটাই বোঝাচ্ছে। পাখির কি কপাল। The goldsmith was delighted to get a bagful of money as reward and went home at once. দেখুন এইখানে নতুন শব্দের মধ্যে রয়েছে ডিলাইটেড। ডিলাইট ভার্ব থেকে ডিলাইটেড অর্থাৎ ভার্বের পাস্ট পার্টিসিপল করা হয়েছে। ডিলাইট ভার্বের অর্থ হচ্ছে আনন্দিত করা বা আনন্দ পাওয়া। এখানে ডিলাইটেড যে ফর্মে আছে সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ অর্থাৎ ভার্বের পাস্ট পার্টিসিপল, এর মানে হচ্ছে আনন্দিত। তাহলে এই ডিলাইটেড অ্যাডজেক্টিভটির সিনোনিম কি হবে? আমরা বলবো প্লিজড অথবা হ্যাপি, চার্মড, গ্লাড, ইলেটেড, ওভারজয়েড, এক্সট্যাটিক ইত্যাদি। আর এটির অ্যান্টোনিম বা বিপরীতার্থক শব্দ আমরা কি বলবো? তার মানে আনন্দিত, এর বিপরীত হবে হলো
দুঃখিত অথবা মনমরা ইত্যাদি। তার মানে আমরা ডিলাইটেড এর অ্যান্টোনিম হিসেবে বলবো ডিপ্রেসড, আনহ্যাপি, স্যাডেন্ড অথবা ডিসঅ্যাপয়েন্টেড, ফ্রাস্ট্রেটেড ইত্যাদি। তাহলে দেখুন সেন্টেন্সটির অর্থ আমরা ভেঙে ভেঙে করার চেষ্টা করি। প্রথমে, দ্য গোল্ডস্মিথ ওয়াজ ডিলাইটেড টু গেট এ ব্যাগ ফুল অফ মানি। স্বর্ণকার এক থলি ভর্তি টাকা পেয়ে আনন্দিত হলো। অ্যাজ রিওয়ার্ড, উপহার হিসেবে এই টাকাটা পেল। অ্যান্ড ওয়েন্ট হোম অ্যাট ওয়ান্স, এবং তৎক্ষণাৎ বাসায় ফেরত গেল, মানে বাড়িতে চলে গেল। তার মানে সেন্টেন্সটির অর্থ হবে ঠিক এইরকম: স্বর্ণকার থলি বোঝাই বকশিশ পেয়ে খুশি হয়ে বাড়ি ফিরে গেল। A teacher came to give lessons to the bird. একজন শিক্ষক আসলেন ওই পাখিটাকে শিক্ষা দেওয়ার জন্য। He took a pinch of snuff and declared, "This isn't a matter of just a few texts." এখানে দেখুন, পিঞ্চ শব্দটি অজানা মনে হতে পারে। পিঞ্চ হচ্ছে চিমটি, স্নাফ এটা হচ্ছে নাউন, এর মানে হচ্ছে নস্য। আর এদিকে একটি শব্দ রয়েছে দেখুন, ডিক্লেয়ার। ডিক্লেয়ার হচ্ছে ভার্ব, এটার পাস্ট টেন্স করা আছে এখানে। ডিক্লেয়ার হচ্ছে ঘোষণা করা বা জানানো বা ঘোষণা দেয়া। তাহলে এই ডিক্লেয়ার ভার্বটির সিনোনিম আমরা কি বলবো? আমরা বলবো প্রোক্লেম, অ্যানাউন্স, অ্যাফার্ম, হেরাল্ড, স্টেট, প্রোনাউন্স, পাবলিসাইজ, পাবলিশ ইত্যাদি। আর এটির অ্যান্টোনিম বা বিপরীতার্থক শব্দ আমরা কি বলবো? ঘোষণা না দেয়া, অর্থাৎ গোপন করে ফেলা, চুপ করে ফেলানো অথবা সেটাকে উইথহোল্ড করে রাখা। তার মানে ডিক্লেয়ারের অ্যান্টোনিম হিসেবে আমরা বলবো কনসিল অথবা উইথহোল্ড অথবা মাম্বল অথবা হাইড অথবা ক্যামোফ্লেজ অথবা স্ক্রিন অথবা অবস্কিউর ইত্যাদি। তাহলে দেখুন সেন্টেন্সটির অর্থ কেমন। হি টুক আ পিঞ্চ অফ স্নাফ, তিনি এক চিমটি নস্যন নিলেন। অ্যান্ড ডিক্লার্ড, এবং ঘোষণা করলেন, দিস ইজন্ট এ ম্যাটার অফ জাস্ট আ ফিউ টেক্সট, এটি অল্প পুঁথির কর্ম নয় বা কাজ নয়। তার মানে পুরো সেন্টেন্সটির অর্থ ঠিক এইরকম: তিনি এক চিমটি নস্য নিয়ে বললেন, এটি অল্প পুঁথির কর্ম নয়। One of the royal nephews sent for scribes. এখানে দেখুন নতুন শব্দের মধ্যে রয়েছে স্ক্রাইবস, অর্থাৎ পুঁথি লেখক বা যারা পুঁথি লেখালেখির কাজ করে। নেফু হচ্ছে ভাগ্নে, অর্থাৎ বোনের সন্তান সন্ততি। তাহলে দেখুন, ওয়ান অফ দ্য রয়্যাল নেফিউস সেন্ট ফর স্ক্রাইবস। সেন্ট ফর হচ্ছে ডেকে পাঠানো। তার মানে অর্থটা কি দাঁড়াচ্ছে? ভাগ্নেরা তখন পুঁথি লেখকদের তলব করলেন বা ডেকে পাঠালেন। They made multiple copies of various texts until there was a veritable mountain. দেখুন, এখানে নতুন শব্দের মধ্যে রয়েছে মাল্টিপল। মাল্টিপল হচ্ছে অ্যাডজেক্টিভ, এর মানে হচ্ছে অসংখ্য বা বিভিন্ন রকম। তাহলে এটা সিনোনিম হিসেবে আমরা বলবো ম্যানিফোল্ড অথবা নিউমারাস অথবা মেনি অথবা সেভারাল, মাল্টিফেরিয়াস, ভেরিয়াস, প্লেন্টিফুল ইত্যাদি। আর এটির অ্যান্টোনিম বা বিপরীতার্থক শব্দ আমরা কি বলবো? অসংখ্যের বিপরীত হচ্ছে খুবই কম অথবা নগণ্য বা সামান্য এরকম। তার মানে মাল্টিপলের অ্যান্টোনিম হিসেবে আমরা বলবো ফিউ, লিটল, মিগার, স্ক্যান্ট, শর্ট, স্লাইট, মাইনিউট, স্পার্স ইত্যাদি, অর্থাৎ খুব সামান্য পরিমাণ। আর দেখুন, এখানে আরেকটি শব্দ যেটা আমাদের অলরেডি জানা রয়েছে, ভেরিয়াস। এটি কিন্তু ভ্যারি ভার্ব থেকে এসেছে, VARY, ভ্যারি। ভ্যারি মানে বিভিন্ন রকম হওয়া, মানে ডিফার। আর এই ভ্যারি থেকে আসছে ভ্যারিয়াস, অ্যাডজেক্টিভ। ভ্যারিয়াস মানে বিভিন্ন রকম বা ভিন্ন ভিন্ন। তাহলে এই ভ্যারিয়াসের সিনোনিমটা কি হবে আমরা শিখে নেই। এটা হলো ডাইভার্স, ডিফারেন্ট, অ্যাসর্টেড, ভ্যারিড, ডিসিমিলার, আনলাইক, মাল্টিফেরিয়াস ইত্যাদি, অর্থাৎ নানা রকম, ভিন্ন ভিন্ন রকম ইত্যাদি। আর এটার অ্যান্টোনিম বা বিপরীতার্থক শব্দ কেমন হবে? বিভিন্ন রকম না হয়ে একরকম হবে। তার মানে আমরা ভেরিয়াসের অ্যান্টোনিম হিসেবে বলবো সেম, আইডেন্টিক্যাল, সিমিলার, অ্যালাইক, ইকুয়াল, ইকুইভ্যালেন্ট ইত্যাদি। আর দেখুন, এখানে একটি শব্দ ভেরিটেবল। ভেরিটেবল হচ্ছে অ্যাডজেক্টিভ, এর মানে হলো সত্য অথবা যথার্থ অথবা খাঁটি বা প্রমাণিত এরকম। তাহলে দেখুন সেন্টেন্সটির অর্থ কেমন হয়, প্রথমে আমরা ভেঙে ভেঙে অর্থ করার চেষ্টা করি। দে মেড মাল্টিপল কপিস অফ ভেরিয়াস টেক্সট। তারা বিভিন্ন টেক্সটের বহুবিধ বা অসংখ্য কপি তৈরি করলো। আনটিল দেয়ার ওয়াজ এ ভেরিটেবল মাউন্টেন, যতক্ষণ না পর্যন্ত সেটা যথার্থ পরিমাণে পর্বত সমতুল্য হয়ে উঠল।
তাহলে দেখুন সেন্টেন্সটির পুরোপুরি অর্থ কেমন দাঁড়ায়। তারা বিভিন্ন পুঁথির নকল করে এবং নকল করে পর্বত প্রমাণ করে তুলল, অর্থাৎ পর্বত সম পরিমাণে তৈরি করে ফেললো। ব্রেভো, সাবাস, ভালোই করেছ। exclaimed those who saw it, there is no room for any more knowledge. যে দেখলো সেই বলল, সাবাস, বিদ্যা আর ধরে না। লক্ষ্য করুন এখানে বাংলাটা there is no room for any more knowledge, আর অধিক বিদ্যা অর্জন করার জন্য তেমন কোনো সুযোগ নেই বা জায়গা নেই। তার মানে বিদ্যা আর ধরে না। The scribes loaded their wages onto bullocks and merrily headed home. লিপিকারের দল বলদ বোঝাই করে পারিতোষিক নিয়ে খুশি মনে বাড়ির দিকে রওনা হলো। এখানে দেখুন বুলক্স অর্থ হলো বলদ অথবা ষাঁড়। তার মানে অর্থটা দাঁড়াচ্ছে লিপিকারের দল বলদ বোঝাই করে পারিতোষিক নিয়ে খুশি মনে বাড়ির দিকে রওনা হলো। They would never again want for anything. তাদের সংসারে আর কোনো অভাব রইল না। আমরা একটু সামনে এগিয়ে যাই, দেখুন the nephews were constantly busy looking after the expensive case. এখানে নতুন একটি শব্দ রয়েছে constantly. constant হচ্ছে অ্যাডজেক্টিভ, এর মানে হচ্ছে অবিরাম অথবা অবিরত অথবা সর্বদা এই অর্থে। আর constantly এটা হলো অ্যাডভার্ব। কনস্ট্যান্ট অ্যাডজেক্টিভের সাথে ly যুক্ত করে অ্যাডভার্ব বানানো হয়েছে। কনস্ট্যান্টলি অর্থ হচ্ছে অবিরাম ভাবে অথবা অবিরত ভাবে অথবা চলমান ভাবে এরকম। তাহলে এই কনস্ট্যান্টলির সিনোনিম আমরা কি বলবো? আমরা বলবো হচ্ছে পারসিস্টেন্টলি, ফ্রিকোয়েন্টলি, রিলেন্টলেসলি, কন্টিনিউয়াসলি, অলওয়েজ, কনসিস্টেন্টলি ইত্যাদি, অর্থাৎ যা চলতেই থাকে অবিরাম ভাবে। আর এটির অ্যান্টোনিম বা বিপরীতার্থক শব্দ আমরা কি বলবো? তার মানে চলমানের বিপরীত বা অবিরামের বিপরীত হবে থেমে থেমে অথবা বন্ধ অবস্থায়, এরকম কিছু হবে। তাহলে আমরা কনস্ট্যান্টলির অ্যান্টোনিম হিসেবে বলবো অকেশনালি অথবা সামটাইমস অথবা ইররেগুলারলি অথবা ইনফ্রিকুয়েন্টলি ইত্যাদি। আর এক্সপেন্সিভ অর্থ হলো দামি, সেটা আমরা জানি, এটা অ্যাডজেক্টিভ, তবে এটা সিনোনিমটা শিখে নেওয়াই ভালো। এক্সপেন্সিভ মানে ব্যয়বহুল অথবা দামি, তার মানে এটা সিনোনিম দাঁড়াবে হচ্ছে প্রাইসি অথবা কস্টলি অথবা লাক্সারিয়াস অথবা এক্সক্লুসিভ অথবা ওভারপ্রাইসড অথবা এক্সরবিট্যান্ট ইত্যাদি। আর এটার অ্যান্টোনিম বা বিপরীতার্থক শব্দ আমরা কি বলবো? আমরা বলবো যেটার তেমন কোনো দাম নেই, অর্থাৎ স্বল্প মূল্যের, চিপ রেটের এরকম। তার মানে আমরা এক্সপেন্সিভের অ্যান্টোনিম বলবো চিপ অথবা ইনএক্সপেন্সিভ অথবা লো প্রাইসড অথবা লো কস্ট অথবা ইকোনমিক্যাল ইত্যাদি। তাহলে দেখুন সেন্টেন্সটির অর্থ কেমন। দ্য নেফিউস ওয়ার কনস্ট্যান্টলি বিজি, ভাগ্নেরা অনবরত ব্যস্ত ছিলেন। লুকিং আফটার দ্য এক্সপেন্সিভ কেস, লুক আফটার হচ্ছে দেখাশোনা করা, সেটা আমরা জানি। দামি খাঁচাটির দেখাশোনা করতে তারা ব্যস্ত ছিলেন। তার মানে পুরো সেন্টেন্সটির অর্থ দাঁড়াচ্ছে ঠিক এইরকম, অনেক দামের খাঁচাটির জন্য ভাগ্নেদের খবরদারির সীমা নেই অথবা সর্বদা ব্যস্ত ছিলেন। তারপরে দেখুন রিপেয়ার্স ওয়ার অলওয়েজ আন্ডার দ্য ওয়ে, মেরামত তো লেগেই থাকলো, অর্থাৎ মেরামত চললো আর চললো। Anyone who saw the endless dusting, wiping and polishing had to agree that there was marked improvement. এখানে একটি নতুন শব্দ রয়েছে এন্ডলেস। এন্ডলেস হচ্ছে অ্যাডজেক্টিভ, এর মানে হচ্ছে অসীম অথবা সীমাহীন। তার মানে এই এন্ডলেসের আমরা সিনোনিম হিসেবে বলতে পারি কন্টিনিউয়াল অথবা লিমিটলেস অথবা ইনফিনিট, ইটারনাল, কন্টিনিউয়াস, এভারলাস্টিং ইত্যাদি। আর এটার অ্যান্টোনিম বা বিপরীতার্থক শব্দ আমরা কি বলবো? সীমাহীনের বিপরীত হচ্ছে যা সীমা আছে বা সীমিত এরকম। তাহলে আমরা এন্ডলেসের অ্যান্টোনিম হিসেবে বলবো লিমিটেড, ফাইনাইট, বাউন্ডেড, সিজিং, এন্ডিং, ফ্লিটিং ইত্যাদি। আর ডাস্ট থেকে ডাস্টিং করা হয়েছে। ডাস্ট হচ্ছে নাউন, ধুলা ময়লা। ডাস্টিং মানে হলো ধুলা মরায় ঝেড়ে ফেলানো, এটা ভার্ব হিসেবে ব্যবহার করা হয়েছে, ভার্বের সাথে আইএনজি। আবার ওয়াইপ মানে হচ্ছে মোছা, তার মানে ওয়াইপ থেকে ওয়াইপিং করা হয়েছে, লক্ষ্য করুন। আর পলিশ থেকে পলিশিং করা হয়েছে, পলিশ হচ্ছে ঘষা মাজা করা, এটার সাথে আইএনজি করা হয়েছে। তাহলে দেখুন anyone who saw the endless dusting, wiping and polishing, যে কোনো ব্যক্তি যারা এর সীমাহীন ঝাড়া মোছা এবং পলিশ দেখলো
তারা রাজি হয়েছিল সেই ব্যাপারটিতে। কোন ব্যাপার? দ্যাট দেয়ার ওয়াজ মার্কড ইমপ্রুভমেন্ট, হ্যাঁ সেখানে যথেষ্ট উন্নতি হচ্ছে, এই মতে তারা উপনীত হয়েছিল। তার মানে পুরো সেন্টেন্সটির অর্থ দাঁড়ায় ঠিক এইরকম। এরপর সীমাহীন ঝাড়া মোছা আর পলিশ করার ঘটা দেখে সবাই তখন বলল উন্নতি হচ্ছে। A large maintenance crew was needed and more personnel to supervise them. এখানে দেখুন মেইনটেইন ভার্ব থেকে মেইনটেন্যান্স নাউন এসেছে। মেইনটেইন ভার্বের অর্থ হচ্ছে সামলানো বা কোনো কিছু ব্যবস্থা করা, আর মেইনটেন্যান্স এটা হচ্ছে নাউন, মেইনটেইন ভার্ব থেকে এসেছে। এরপর দেখুন আরেকটি শব্দ হচ্ছে সুপারভাইজ। সুপারভাইজ হচ্ছে ভার্ব, এর মানে হচ্ছে তদারকি করা, পর্যবেক্ষণ করা ইত্যাদি। তার মানে এই সুপারভাইজের সিনোনিম হিসেবে আমরা বলতে পারি ওভারসি অথবা অ্যাডমিনিস্টার অথবা রান, কন্ট্রোল, হ্যান্ডেল, অবজার্ভ, কন্ডাক্ট, ডিরেক্ট ইত্যাদি। আর এটির অ্যান্টোনিম বা বিপরীতার্থক শব্দ আমরা কি বলবো? সুপারভাইজের অ্যান্টোনিম হিসেবে আমরা বলবো অবজ্ঞা করা, দেখাশোনা না করা ইত্যাদি। তাহলে আমরা বলবো নেগলেক্ট, ইগনোর, মিসম্যানেজ, মিসহ্যান্ডেল, মিসইউজ ইত্যাদি। তাহলে দেখুন সেন্টেন্সটির অর্থ কেমন। অনেক লোকের প্রয়োজন হলো এবং তাদেরকে কাজে লাগানো হলো এবং তাদেরকে আবার দেখাশোনা করার জন্য আরো অনেক লোক লাগানো হলো। They all got handsome monthly salaries which they saved in their wooden chests. তারা মোটা বেতন পেয়ে সিন্দুক বোঝাই করলো। Even their cousins came to live with them in cushioned comfort. এমনকি তাদের মামাতো, পিসাতো, খুড়তুতো ভাইরাও আরামে থাকার জন্য তাদের কাছে চলে এলো। আজকের টিউটোরিয়ালটি এ পর্যন্তই। আমরা নেক্সট টিউটোরিয়ালটি ঠিক এখান থেকে শুরু করব। ধন্যবাদ সবাইকে। এভাবে পড়াশোনা সংক্রান্ত নিত্য নতুন টিউটোরিয়াল পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।